একটা গ্রাম ছিল। গ্রামটার নাম ছিল হাসিখুশি গ্রাম। এই গ্রামে মানুষে যেমন কথা বলে, গরু, ছাগল, হাঁস সবাইও কথা বলে। ওই দেখ মানকে, গধু যাচ্ছে। কান দুটো তার দেখ, অ্যান্টেনার মতো খাড়া হয়ে আছে আকাশের দিকে, আর ল্যাজটা কেমন নড়ছে। গরু হাসতে হাসতে বলল, আমি কোনো সাধারণ গাধা নই। শুনলি গধু কি বললো? ও কোনো সাধারণ গাধা নয় ভাবছে, কিন্তু ও খুব বোকা, জানিস তো। হ্যাঁ বন্ধু, তাই তোকে লোকে গাধা বলে। আজ মাঠে মেলা বসেছে, চল মেলা দেখতে যাই, খুব মজা হবে। আরে গথু, কি গান করছিস? তুই তো একটা গাধাই। গধু বলল, আমি আজ গাধা, কিন্তু কালকে হব নায়ক। গধু থাকতো রমেশ কাকার বাড়িতে। দোকানে চাল, ডাল, আলু, পেঁয়াজ তাকে দিয়েই বইয়ে আনতো। মাঠে মেলা শুরু হয়ে গেছে, যাই একটু মেলা দেখে এক্ষুনি চলে আসবো। মাঠে মেলা বসেছে। মানুষ যেমন মেলা দেখছে, তেমনি গরু, ছাগল সবাই মেলা দেখছে। আর ছাগলে সার্কাস করছে। শোনো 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 সবাই, রাজা মশাইয়ের কথা। রাজপ্রাসাদে লাড্ডু, পায়েস, রসগোল্লা রোজ উধাও। যে চোর ধরতে পারবে তার পুরস্কার দেওয়া হবে। গাধাটা ভাবলো, এই সুযোগ আমাকে প্রমাণ করতে হবে আমি কোনো সাধারণ গাধা নই। গধু তখন লাফিয়ে বলল, আমি চোর ধরে দিতে পারি। সবাই শুনে হেসে গড়াগড়ি। হা হা হা, গাধা নাকি গোয়েন্দা? রাজা মশাই, আমাকে একটা সুযোগ দিন। গাধাদেরও বুদ্ধি থাকে, সেটা আমি প্রমাণ করে দেখিয়ে দেব। ঠিক আছে, তোমাকে একটা সুযোগ দিলাম, কিছু একটা করে দেখাও। রাত্রেবেলা গধু রাজপ্রাসাদে গিয়ে দেখল কিছু শিয়াল স্লিপিং পাউডার ছড়িয়ে সৈন্যদের ঘুম পাড়িয়ে দিল। তারপর গধু শিয়ালগুলোর পিছু নিয়ে এগিয়ে গেল। শিয়ালগুলো রাজপ্রাসাদের রান্নাঘরে ঢুকে খাবার যা ছিল সবই খেতে থাকলো। গধু তাদেরকে ভয় দেখানোর জন্য তার সুপার ঢেকুর ছাড়লো। ঢেকুর শুনে শিয়ালগুলো ভয়ে পালালো। সকাল হতেই গধু রাজপ্রাসাদে গিয়ে হাজির হলো। এসো গথু, এসো। কোনো শুরুয়া করতে পারলে? কারা যে চুরি করছে আমার রাজপ্রাসাদের রান্নাঘরের খাবার দাবার, তুমি কি কিছু উদ্ধার করতে পারলে? বলো কি সংবাদ? গধু তখন কাল রাত্রের ঘটে যাওয়া সব ঘটনা একে একে বলল, এবং রাজামশাই খুশি হয়ে তাকে পুরস্কার হিসাবে সারা জীবন গাজর, সোনার ঘণ্টা আর একদিনের রাজা হওয়ার সুযোগ করে দিলেন। বাড়ি যেতে যেতে রমেশ কাকা গধুকে বলল, গধু, আজ থেকে তুই আমার বস। বুদ্ধি থাকলে গাধাও সুপার হিরো। কাউকে ছোট ভাবা ঠিক নয়। নিজের ট্যালেন্টের উপরে বিশ্বাস রেখো।
দেখলে তো, গাধা মানে বোকা নয়।